আজ সারাদিন বৃষ্টি হচ্ছে। বৃষ্টির ভিতর হাঁস খাওয়ার মজা কিন্তু অন্যরকম। তাই সবাই মিলে প্ল্যান করছি হাঁস খাবো। পাশের বাসা থেকে হাঁস কিনে তাই বন্ধুর ব্রিক ফিল্ডে রওনা করলাম আমরা সবাই। অলরেডি চলে আসছি বন্ধুর ব্রিক ফিল্ডে। হাঁস তোলার কাজ শুরু হয়ে গেছে। 4 জনকে হাঁস তোলার দায়িত্ব দেওয়া হয়েছে। ওরা হাঁস তুলতেছে সবাই মিলে। বিপ্লব মহিলাদের কাজ একটু ভালোই পারে। মামা অন্য একটা হাঁস করতেছে। বডিটায় ধার একটু কম আছে তাই একটু কষ্ট হচ্ছে। মামা আবার সুন্দর করে করতে পারে, মামি শিখিয়ে দিছে তো, তাই আমাদের বেশি একটা কষ্ট হচ্ছে না। বৃষ্টির কারণে অনেক বন্ধু এখনো আসতে পারে না, হয়তো কিছুক্ষণের মধ্যে ওরা এখন চলে আসবে। ধোয়ার কাজ বন্ধু বিপ্লবে ভালোই পারে, তাই তো তাকে দায়িত্ব দেওয়া হয়েছে ধোয়ার জন্য। মিজানে পেঁয়াজ রসুন গরম মশলা রেডি করতেছে মাংসর জন্য। এইদিকে খিচুড়ি রান্নার জন্য প্রস্তুতি চলছে। বাউর্চি কিন্তু স্পেশাল, ভাবি সুন্দরভাবে শিখিয়ে দিয়েছে কিভাবে রান্না করতে হয় খিচুড়ি। দুজনের বাসায় নতুন বউ, দেখি কে কাকে ভালো রান্না শিখাইছে। ভাবিদের রান্নার হাত দেখার জন্য বন্ধু আয়বালিকে পাঠানো হবে, সে হাত দেখে গবেষণা করবে। মাংসের গ্রানটা খুব সুন্দর, ভালোই হয়েছে মনে হচ্ছে। বাকিটা খাওয়ার পর বুঝবো কিরকম হয়েছে। আমাদের রান্না প্রায় শেষ। রান্না খুবই ভালো হয়েছে, খাইতে খুবই মজা হয়েছে। ভাবি সুন্দর করে রান্না শিখাইছে, এটা আমরা বুঝতে পারলাম। বৃষ্টির ভিতর হাঁসের আয়োজনটা খুবই ভালো হয়েছে। বন্ধু আরিফ সবসময় ছবি তোলার জন্য পাগল। সবাই মিলে একাত্তর হওয়া আসলে ভাগ্যের ব্যাপার। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।